ওয়েলকাম টু যোগ সাধনা মুক্তি চ্যানেল। হাঁটুর ব্যথার, হাঁটু কটকট করা, সিঁড়ি দিয়ে উঠতে পারছেন না, বসে থেকে উঠতে পারছেন না, হাঁটু কটকট করছে, হাঁটতে গেলে হাঁটু কটকট করছে। কি করবেন এই হাঁটুর ব্যথার জন্যে? আপনি যদি সপ্তাহে 2 থেকে 3 দিন মালিশ করেন, তিলের তেল, সর্ষের তেল, মালিশের তেল দিয়ে যদি সপ্তাহে 2 দিন থেকে 3 দিন মালিশ করেন, আপনি কিন্তু অনেক ভালো থাকবেন আপনার হাঁটুর ব্যথার জন্যে। হাঁটুর আশেপাশে যে টিস্যু আছে, যে লিগামেন্ট আছে, সেই লিগামেন্ট অসম্ভব যন্ত্রণা। হাঁটুর মধ্যে টক্সিন জমেছে, অক্সিজেন যাতায়াত করার বাধাপ্রাপ্ত হচ্ছে, তবেই তো আপনার হাঁটুর ব্যথা হচ্ছে। আজকে আপনাদের আমি হাঁটুর ব্যথার মাসাজ বা কিভাবে আপনি মালিশ করবেন আজকে আমি আপনাদের দেখিয়ে দেবো। এই হাঁটুর মালিশ করলে আপনি কি কি লাভ পাবেন, আপনি যে হাঁটুটা মালিশ করবেন, হাঁটুটা মালিশ করার পর কি কি লাভ হবে আপনার? প্রথম কথা, ব্লাড সার্কুলেশন আপনার ঠিক হবে, হাঁটুর ব্যথা ঠিক হবে, হাঁটু থেকে টক্সিন বেরিয়ে যাবে। বন্ধুরা দেখবেন আপনি দৌড়তে পুরো রাস্তা দিয়ে দৌড়বেন পুরো, আপনার যে হাঁটু কটকট করছে সেই কটকট হাঁটু কিন্তু অনেক ভালো হবে। তাহলে আমাদের এখানে কি জমে আছে? টক্সিন জমেছে। হাঁটুর আশেপাশে যে টিস্যু আছে সেই টিস্যুতে আপনি হাঁটতে পারছেন না, ওই জন্য হাঁটু, ওই জন্য আপনি কটকট করছে আপনার হাঁটুতে, আপনি কষ্ট পাচ্ছেন পুরো। আজ আপনাদের কাছে মাসাজ দেখিয়ে দেবো। সপ্তাহে 2 থেকে 3 দিন আপনি মাসাজ করবেন, 5 থেকে 7 মিনিট, দেখবেন আপনি রিলিফ পাবেন আপনার ব্যথার জন্য। কত আগামী দিন আপনি খুব খুব ভালোভাবে হাঁটতে পারবেন। হাঁটু মাসাজ করলে বা মালিশ করলে ব্লাড সার্কুলেশন আপনার ঠিক হবে, হাঁটুর আশেপাশে যে ড্যামেজ টিস্যু আছে সেই টিস্যুগুলো ভালো হবে, হাঁটু থেকে টক্সিন বেরিয়ে যাবে, আপনার কটকটানি বন্ধ ভালো হয়ে যাবে, আর আপনার কটকট করবে না, আপনি তখন খুব খুব ভালোভাবে হাঁটতে পারবেন। দেখে নিন, 3টে পদ্ধতিতে আপনাদের হাঁটুর মালিশ দেখিয়ে দেবো। তিলের তেল নেবেন, নালে সর্ষের তেল নেবেন, নালে মালিশের তেল নেবেন। হাঁটু ওয়ার্ম আপ করবেন, এই ঠিক এইভাবে ওয়ার্ম আপ করুন হাঁটু পুরো এইভাবে তেল দিয়ে। 3টে পদ্ধতিতে আপনাদের মালিশ দেখাবো, দেখে নিন। নাম্বার 1, খুব ভালো করে ওয়ার্ম আপ করুন হাঁটুকে। নিচ থেকে একদম পুরো ওপর নিচে খুব ভালো করে। থাই মাসেল, কাপ মাসেল, তাহলে হাঁটুর ওপরে হচ্ছে থাই মাসেল, হাঁটুর নিচে হচ্ছে কাপ মাসেল। প্রথম আপনাদের হাঁটুর ওয়ার্ম আপ দেখালাম। মালিশ করবেন কিভাবে দেখে নিন। ঠিক এই দুটো বুড়ো আঙুল দিয়ে এইভাবে প্রেসার দেবেন, খুব উপকার পাবেন। নিয়ে যান হাঁটুর দুটো পাশে, খুব সুন্দরভাবে করবেন এইভাবে। আমাদের এই আঙুল এখানে দেখুন, এই আঙুল ঠিক এই বরাবর হবে, দুটো পা ঠিক দুটো হাত দিয়ে দুটো সাইডে এইভাবে মালিশ করবেন। এইভাবে দুটো পাশ এইভাবে হাঁটু থেকে টক্সিন রিলিজ হবে। কাপ মাসেল, নিচ থেকে ওপরে আসবেন,
কাপ মাসেলে ঠিক এইভাবে মালিশ করবেন। থাই মাসেল হাঁটুর দুটো পাশে ঠিক এইখানটায় আকুপ্রেশার করবেন, পয়েন্ট ঠিক এই জায়গাটায়। সাত থেকে যদি 10 মিনিট করতে পারেন আপনি, একটু সময়টাকে বার করে, তাহলে হাঁটুর সপ্তাহে 2 থেকে 3 দিন করবেন। 3 দিন করলেই আপনার সমস্ত টক্সিন হাঁটু থেকে বেরিয়ে যাবে। ব্লাড সার্কুলেশন ঠিক হবে, ড্যামেজ টিস্যু ঠিক হবে। হাঁটুর আশেপাশে যে ড্যামেজ হয়ে গেছে টিস্যুগুলো, সেই টিস্যুগুলো আপনার ঠিক হবে। তাহলে হাঁটুর মালিশ করলে আমাদের হাঁটুর কটকট যে করছে আপনার হাঁটু কটকট থেকে আপনি রিলিফ পাবেন। দেখে নিন ভালো করে কিভাবে মালিশ করছি, আপনি খুব আরাম পাবেন। কাফ মাসেল, থাই মাসেল, হাঁটুর আশেপাশে টিস্যু। তাহলে প্রথম আপনাদের ওয়ার্ম আপ দেখালাম, আপনাদের হাঁটুর কিভাবে করলাম, ওপর থেকে নিচ, নিচ থেকে ওপর। হাঁটুর মালিশ কিভাবে করলাম, হাঁটুর দুটো পাশে কিভাবে করে নিলাম হাঁটুর মালিশ। বন্ধুরা দেখলেন তো কিভাবে করলাম? এইভাবে আপনারা বাড়িতে করবেন। হাঁটুর ওপরে ঠিক এইভাবে ডান দিক দিয়ে বাঁ দিক দিয়ে কটকট একদম ঠিক হয়ে যাবে, একটু আর কটকট থাকবে না, আপনি খুব ভালো হাঁটতে পারবেন। সপ্তাহে 2 থেকে 3 দিন একটু সময় বার করে নিয়ে করে দেখবেন। বন্ধুরা আপনারা দেখলেন কিভাবে মালিশ করলাম, আপনারাও বাড়িতে ঠিক এইভাবে মালিশ করবেন, আপনার কটকট করা একদম ভালো হয়ে যাবে, আপনি খুব ভালো করে হাঁটতে পারবেন। ভিডিওটা খুব ভালো করে দেখবেন, ভালো লাগলে ভিডিওটাকে একটু শেয়ার করবেন, যেন যারা কষ্ট পাচ্ছে তারাও যেন এই হাঁটুর ব্যথা থেকে রিলিফ পায়।